নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি বিনোদী রকমারি রান্নায়। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, পার্শে কারি। এই রেসিপিটা করতে লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, টক দই, কালো সর্ষে, সাদা সর্ষে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিষ্টি আর কারি পাতা। পার্শে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তারপর কড়াইটা গরম করব, তেল দিয়েই পার্শে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। 2 মিনিট একটু নাড়াচাড়া করার পর সব মশলাগুলোকে ভালো করে বেটে নিয়ে দিয়ে দেব। মশলাগুলোকে ভাজা ভাজা করে নিয়ে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো টক দইটা। দিয়ে মশলাগুলোকে ভালো করে ভাজবো। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা পার্শে মাছগুলোকে দিয়ে দেবো। এই পার্শে মাছটা খুব সহজেই হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফোটার পর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের পার্শে কারি। ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি একটু কারি পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা, দেখলে কত সহজেই এই রেসিপিটা হয়ে গেল। এরকম নতুন নতুন রেসিপি পেতে বিনোদী রকমারি রান্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।